এর আগের পর্বে আপনারা দেখেছেন এশিয়ার ক্লিনেস্ট রিভার, ক্লিনেস্ট ভিলেজ আর জীবন্ত রুট ব্রিজ। আজ এই পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি চেরাপুঞ্জি ভ্রমণ গাইড। কিভাবে যাবেন, কি কি দেখার আছে, কত খরচা হবে, থাকছে সেই সব ডিটেলস। চলুন তাহলে শুরু করা যাক। চেরাপুঞ্জি নামটা আপনারা নিশ্চয়ই সবাই ছোটবেলায় জিওগ্রাফি বইতে পড়েছেন। একটা সময় অবধি পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বৃষ্টি এই অঞ্চলেই হতো, যদিও এখন সেই রেকর্ড মেঘালয়ের আরেক ছোট্ট গ্রাম মাওসিনরামের দখলে। বৃষ্টি ছাড়াও এই চেরাপুঞ্জি বিখ্যাত জলপ্রপাতের জন্য। বেশ কিছু দৃষ্টিনন্দন ওয়াটারফলস পাবেন আপনারা এই চেরাপুঞ্জি ভ্রমণে। চলুন দেখে নেওয়া যাক। সেদিন প্রথমেই আমরা এসে পৌঁছেছিলাম ডিমপেপ ট্যুরিস্ট ভিউ পয়েন্টে। এটি বেসিক্যালি একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনি দূরের পাহাড়ের অসাধারণ সুন্দর একটা ভিউ পাবেন। আর এই যে সিঁড়িগুলো দেখছেন, এরকম প্রায় 200টি সিঁড়ি অতিক্রম করে আপনারা পৌঁছে যেতে পারেন এই ওয়াটারফলসটির কাছে। আর আপনারা যারা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস ভালোবাসেন তাদের জন্য রয়েছে জিপ লাইনিং। এরপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম ওয়াকাবা ফলস দেখতে। এখানে কিন্তু সিঁড়ির সংখ্যা বেশি এবং যত নিচের দিকে যাবেন সিঁড়ির কন্ডিশনও কিন্তু ততটাই খারাপ হবে। একটা সময় দেখবেন ভাঙা পাথরের ওপর দিয়ে যেতে হচ্ছে। তাই আমি বলবো বয়স্ক মানুষদের এই ওয়াটারফলসটি অ্যাভয়েড করাই ভালো। তবে একটু কষ্ট করে যদি নিচে নামতে পারেন তাহলে এরকম একটি দৃশ্য উপভোগ করতে পারবেন। আর নিচে তো রাস্তাই নেই, তুমি যাবে কি করে? এরপর আমাদের ডেস্টিনেশন ছিল সেভেন সিস্টার ওয়াটারফলস।
এর ব্যাপারে এর আগে অনেক কথা শুনেছিলাম, 7টি জলের ধারা পাহাড়ের গা বেয়ে নেমে আসে, কিন্তু গিয়ে একটি জলের ধারাও খুঁজে পেলাম না। রাস্তার পাশেই পাথরের ওপর দিয়ে একটা ছোট জলের ধারা বয়ে যাচ্ছিল, সেখানেই কিছুক্ষণ সময় কাটিয়ে রওনা দিয়েছিলাম আমাদের পরের গন্তব্য মৌসমাই কেভের উদ্দেশ্যে। এই মৌসমাই কেভ প্রায় 150 মিটার দীর্ঘ একটি লাইমস্টোন কেভ, আর এটি কিন্তু প্রাকৃতিকভাবে সৃষ্ট। আপনারা যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তাদের জন্য এই গুহাটা কিন্তু মাস্ট ওয়াচ। তবে এই গুহাটার ভেতরটা কিন্তু খুবই ন্যারো এবং আনইভেন সারফেস, তাই বয়স্ক মানুষদের এখানে না যাওয়াই ভালো। আর এই কেভের উল্টো দিকেই একটি বাচ্চাদের পার্কও আছে, সঙ্গে বাচ্চা থাকলে এখানে কিন্তু বেশ কিছুটা সময় আপনারা কাটিয়ে নিতে পারেন। এরপর লাঞ্চ করার জন্য আমরা চলে এসেছিলাম এই গোল্ডেন স্পুন ধাবাতে। এখানে খাবার দাবার বেশ ভালো আর রেটও কিন্তু রিজনেবল, আর এই রেস্টুরেন্টের জানলা দিয়ে ভিউটা জাস্ট অসাধারণ। লাঞ্চ করে নিয়ে চলে এসেছিলাম আমাদের আজকে শেষ গন্তব্য নোহকালিকাই ফলস দেখতে।
মোটামুটি মেঘালয় ঘুরে যেটুকু বুঝেছিলাম, এখানে আপনি যদি রেনি সিজনে আসেন তবেই ঠিকঠাক ওয়াটারফলসগুলো এনজয় করতে পারবেন। শীতকালে এলে কিন্তু আপনাকে এক প্রকার নিরাশ হয়েই ফিরতে হবে। চলুন তাহলে, চেরাপুঞ্জি ভ্রমণ শেষ, এবার ফেরার পালা। আচ্ছা, আপনাদের এখানে আসার খরচটা এবার একটু বলে দিই। আপনি যদি গাড়ি বুক করে আসতে চান তাহলে 3 থেকে 4 হাজার টাকা খরচ হবে। আর মাত্র 400 টাকায় এই সবকটি জায়গা ঘুরে নিতে চাইলে আপনাকে এমটিডিসি অর্থাৎ মেঘালয় ট্যুরিস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের বাসে আসতে হবে। কোথা থেকে বাস পাবেন, কিভাবে বুক করবেন, এমটিডিসির অফিসটাই বা কোথায়, এই সব ইনফরমেশন আমি ডিটেলে দিয়েছি এর ঠিক আগের এপিসোডে, অর্থাৎ এই সিরিজের 5th এপিসোডে। আই বাটন আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে দেখে নিতে পারেন। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, টাটা।